We exist amidst non-existence, surrounded by life, death, mobility, immobility, nature, society, rules and laws. The laws allow us to move at green signals and stop at red. But somehow, this was not enough. There was always this need for more, a need for dynamic motion, a need to break free from the rules, a need to chase the lesser known, a need to chase happiness. Happiness informs a feature. We discovered a new form of happiness as we met them, as we chased their dreams through our eyes, actually our rented camera. This happiness had a name. Parkour. Some called it free running. Parkour, we asked them. What is parkour? We heard them answer it with enthusiasm as we simultaneously googled it. Parkour developed and became popular in 1980s in France, primarily by Raymond Bell, though the approach goes back even further. David Bell is considered the founder. After his stint in the army, he and his group of friends, called themselves Yamakasi, began to practice parkour. For them, it was not just a movement, it was a discipline, a way of life. He was the son of Raymond Bell, a military firefighter. The discipline was popularized in the late 1990s and 2000s through films, documentaries and advertisements featuring the Yamakasis. The Yamakasis, the original group of parkour practitioners from Lisses, France. David Bell was one of the 9 founding members. Free movement from one place to another. The total body's workout will be there. The physical fitness will be boosted. First one. Number two is the mental creativity will take place. So mentally health would have to be boosted. Number three, the cardiovascular exercises will take place. So individual, as far as the physical fitness is concerned, obviously, it will be good for anyone, and it counts the disadvantages is the physical injuries, the bruises in legs, hips, knees, hands, wrists might take place. Bone injuries might have been take place. Otherwise, fatal injuries sometimes take place. Of course, any games. Which we are playing, all these advantages and disadvantages are there. Parkour is one of them. Parkour is a risk. Risk is a parkour. আর বেসিক্যালি প্র্যাকটিস সময় তো আমাদের হাত পা মাথা এই সময়ই কাটে আমাদের পা তুলে এখানে কাটা চিহ্ন দাগ আছে
to overcome any artificial or natural obstacles that may face in their environment. The thing that needs to be understood is that it is not crazy people jumping off building to look cool. It takes years of practice to be able to know what you are actually capable of doing in a safe way. People jumping from roof to roof are not doing it for fame. They are doing it to improve themselves. But as I think, if somebody is mastered in Parkour, it may be, this skill may be utilized. Suppose a soldier captured as POW, prisoners of war, and if the individual gets opportunity to escape from the place, it will be a very good skill for the individual to run away, to escape from the enemy's hand in jungles, in rivers, in hilly terrains. As Parkour is such a training which builds the ability of an individual, which will be, I am sure, will overcome and overpower the enemy, and he will surely be released from that prison. This was an accident. Just like this movie, it was not supposed to happen. What was supposed to happen was based on beautiful places and practices. So you thought it was a crazy bunch of kids vaulting, flipping and doing monkey running. No, there is science behind Parkour. It takes years to develop a formidable set of technical skills, balance, physical strength and kamikaze attitude. It is important to be cognizant of some basic physics in order to lessen the impact upon landing after a fall, or to decrease the force upon a set of fingers while grabbing onto a wall. It is essential to reduce the acceleration during each collision as much as possible. This requires increasing the time of impact by smoothly bending, flexing or rolling during an impact. Speaking of landing on heels, notice that the artist never does that. Impacts are always taken with the ball of the foot. Landing on the ball allows for an increased impact time and less compression on the legs. তোমার ব্যাপারে কিছু বলো। আমার নাম রাহুল দাস, কলকাতায় থাকি, তেগড়িয়ায়। 12 পড়ি, উচ্চ মাধ্যমিক দিলাম, জানি না পাস করব কি না, দেখি কি করা যায়। আচ্ছা, কেমন হলো এক্সাম, কেমন হলো? এই যেদিন পরীক্ষা তার আগের দিন রাত্রিরে 3-4 ঘন্টা ধরে পার্কোর করছি, রাত্রি 12টার সময় 15 মিনিট বই ধরলাম, পরের দিন পরীক্ষা দিয়ে চলে আসলাম। পরীক্ষা হলে গিয়ে ব্যাকফ্লিপ মারলাম, যেরকম হয়। আচ্ছা, তো পার্কোরের প্রতি এত ভালোবাসা? হ্যাঁ, আমি নিজের বইয়ের থেকেও, মানে গার্লফ্রেন্ডের থেকেও নিজের পার্কোরটাকে বেশি ভালোবাসি। আচ্ছা, পার্কোরটা কি? পার্কোর হচ্ছে বেসিক্যালি একটা স্পোর্টস যেটা এখানে সেরকম চলিত হয়নি, যেটা ইউকেতে পারমিশন দিয়েছে করার জন্য, এখানে সেরকম পারমিশন নেই, ওই জন্য এদিক ওদিকে পার্কোর করলে লোকে তাড়া করে, কি পাগল বলে, এই হাত পা পড়ে ভেঙে যাবে, তো আমরা বলি আর ভাঙলে পয়সা আছে ঠিক করে নেবো। ওই আমরা আর কি, মানে সাপোর্ট তো পাই না কোনো দিক দিয়ে, তাও করি, শুধু আমার মা সাপোর্ট করে, বাবা একটু, বাবা বলতো খালি ফুটবল খেলা, না ফুটবল টুটবল হবে না, পার্কোর তো পার্কোরই করবো, এটাই করে যাই, তাও ভালো লাগে। আচ্ছা, মা কি বলে? মা বলে যে করছিস কর, কিন্তু পড়াশোনাটাও চালা, এর জন্য শুধু পার্কোর করি তো জীবন চলবে না, আর আমি যে সব চলে যাবে, তুমি দেখতে থাকো না। আচ্ছা, পড়াশোনাও না পার্কোর? অবভিয়াসলি পার্কোর। আচ্ছা, তো পার্কোরটার ব্যাপারে তুমি জানলে কি করে? ফার্স্টে আমি ডান্সের দিকে ছিলাম, মানে এমনি প্রোগ্রাম হতো পাড়ায়, ডান্স করতাম আমি, ওই দেখতাম টিভিতে, রিয়েলিটি শোতে দেখতাম যে ফ্লিপস মারছে কয়েকটা, আমার ইচ্ছা হতো। আমি একদিন ইউটিউবে গিয়ে সার্চ করেছি একটা বি ওয়াইং স্টেপ হাউ টু উইন্ড মিল, এটা এসেছিলো, এর সঙ্গে অনেক টিউটোরিয়াল, অনেক সাজেশান এসেছিলো ইউটিউবে, সাইডে দেখি ব্যাক ফ্লিপ এসছে, ইউ ওয়ান্ট টু লার্ন পার্কোর এসছে, কোনো একটা লিঙ্কে ঢুকে পড়ে ক্লিক করেছি, ব্যাস ওই দিন রাত্রির থেকে আমি পাগল হয়ে গেছি। পরের দিন সকালে উঠলাম, ব্যাস জুতো পরলাম, প্যান্ট পরলাম, চল পার্কোর করি, ব্যাস তারপর এক সপ্তাহের মধ্যে 2-3 জনকে জোগাড় করে নিলাম, করতে শুরু করে দিলাম। আচ্ছা, তুমি 1-2 জনকে জোগাড় করলে কী করে?
একজনকে জোগাড় করলাম মেন, যে আমি পার্কোর করার আগে থেকে আমি কার্টউইল, ফ্রন্ট হ্যান্ড স্পিং এগুলো পারতাম, মানে ছোটোবেলা থেকেই আমার লাফটা দেওয়ার মানে এমনি আছে আমার মধ্যে শখটা। একবার লাফ দিয়ে আমার জিভ উড়ে গেছিলো পুরো আর্ধেক হয়ে, তারপরে মানে ল্যাপটপ দেওয়ার আছে। তারপরে ওরা দেখতো আমি এসব জিনিস করি, ভিডিও দেখলাম ইউটিউবে, ভাই চক করি একসাথে, চক করি ভালো জিনিস তো কর তো কর। সো ফার অফ কোর্স ওয়াজ রিয়েল, বাট রিয়েল লাইফ হ্যাজ এলিমেন্টস অফ পার্কোর টু, এন্ড উই আর ফ্যামিলিয়ার উইথ ইটস এক্সিস্টেন্স সিন্স আ ওয়াইল মেবি। লেট আস লুক এট আ ফিউ অফ দেম। টিম মেম্বার্সদের মধ্যে আমার পাড়ার বন্ধুরাই আছে, এই যে অরূপ, দেবমাল্য, আকাশ, প্রীতম, রাজেশ, এই কজনই আছে আপাতত। আর দুটো বাচ্চা ছেলে আছে, ওরা দেখে দেখে শিখেছে আমাদের বাড়িতে ওখানে। আচ্ছা, তোমরা যখন পার্কোরের ব্যাপারটা জানলে কোথায় তোমরা প্র্যাকটিস করতে? পার্কোর যখন জানলাম তখন একটাই তো উপায়, মাঠ। মাঠ ছাড়া কোনো জায়গা নেই। মাঠে পার্কোরটা এমনি ভল্ট স্টটসগুলো, কার্টউইল, মাঠে বেসিকগুলো শিখলাম আর কি। তারপরে যখন এরকম করতে করতে দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস গেল, প্রথম যারা আমার সাথে করতো তারা এই পাঁচ ছ মাসের পর আমার চলে গেছে, ওরা আর করে না। তারপরে প্রায় কয়েক মাস মতো আমি একাই করতাম। তারপরে এক বছর আমি মোটামুটি পার করে বেসিক ভল্ট টল্ট এগুলো শিখে গেলাম। তারপরে এক বছর পর আমি আমার কি বলবো কোফাউন্ডার অরূপকে পেলাম। অরূপ মণ্ডল ফেসবুকে আছে, ও আমাকে অনেক ইমপ্রুভ করেছে আমার সঙ্গে প্র্যাকটিস করে। তারপরে এক দেড় বছরের পর থেকে আমরা ফ্লিপসগুলোকে ইমপ্রুভ করতে লাগলাম, পুকুরে আর বালিতে ফ্লিপসগুলো করতে করতে এখন আমাদের অনেক টিম মেম্বারই আছে, পাঁচ ছজন মতো করে, যাদবপুর, কলকাতা, অনেক জায়গা দিয়েই আমাদের এখানে আসে আর কি পার্কোর করতে। এখন আমাদের টিমটা ভালোই আছে, অনেক ফ্রিরানাররাই আমাদের টিমে আছে। আচ্ছা, তোমরা কলকাতার মধ্যে কোথায় কোথায় প্র্যাকটিস করো? কলকাতার মধ্যে আমরা করি বাড়ির পাশে একটা এমনি স্পট আছে, ওখানে এমনি করি প্র্যাকটিস, আর এয়ারপোর্টের সামনে আমরা একটু প্র্যাকটিস করি, কিন্তু ইলিগালভাবে ওখানে করি। তারা দেয়, পুলিশে এসে পালিয়ে যাই, পার কর তো, পালানোই তো জীবন, আবার চলে আসি পার কর করে। আচ্ছা, তো তোমাদের কি বক্তব্যটা কি, এই যে তোমাদের যে তাড়িয়ে দিচ্ছে বা করতে দিচ্ছে না, তোমরা এই ব্যাপারে কি বলতে চাইছো? আমাদের একটাই কথা যে পার্কোরটাকে এখানে ইন্ডিয়া থেকে স্পোর্টস হিসেবে ধরেই না, ভাবে নাকি পাগলামি। আমি
কাকে মোদীকে বলবো না মমতা ব্যানার্জিকে বলবো না আমাদের পাড়ার কাউন্সিলরকে বলবো, এটাকে একটা স্পোর্টস হিসাবে তোমরা ধরুন, আর এটাকে তোমরা প্লিজ কয়েকটা, যেমন জিমন্যাস্টিক করার জন্য অনেক জিম আছে কিন্তু জিমন্যাস্টিকে কি 10 বছরের নিচে এসে ঢোকো, ভর্তি হও নাহলে 10 বছর উপরে হবে, তাহলে আমরা আমরা কোথায় শিখবো বলো? আর আমরা রাস্তায় করলে রাস্তার লোকরা বকে আমাদের এসে তাড়িয়ে দেয়, এই জন্য একটা এটা লিগালি করা উচিত ছিল পার্কোরটাকে। কয়েকটা জিম যদি থাকতো ভালো হতো, যেরকম ইউকে, রাশিয়া, ফ্রান্স সব জায়গাতেই আছে, এমনকি রামপুরে টিম লিওনাইন আছে ওদের ওখানেও জিম আছে, তা আমাদেরও একটা থাকা উচিত ছিল। আচ্ছা, পার্কোরের কি কিছু ফ্যামিলি বা তোমাদের কোনো কমিউনিটি আছে? পার্কোর কমিউনিটি বলে কিছু নেই, কিন্তু আমাদের অল ইন্ডিয়ার যে যতগুলো পার্কোর টিম আছে তাদেরকে নিয়ে আমরা একটা আসামে কম্পিটিশনে গেছিলাম, নর্থ ইস্ট ইন্ডিয়ান পার্কোর চ্যাম্পিয়নশিপে, সেখানে অল ওভার ইন্ডিয়া থেকে ফিয়ানার্সরা এসেছিলো, ওখানে চ্যাম্পিয়নশিপে হয়েছিল, একটা নকআউট টুর্নামেন্ট হয়েছিল, ওখানে আমরা সবাই গেছিলাম, সবার সাথে বন্ধুত্ব হয়েছে। এখন যে কোনো তথ্য বা কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে, এখন আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, সবাই মিলে তো আমরা নিজেরা ডিসকাস করি, এই যে আমরা এটা এই একটা ডকুমেন্টই যেটা হচ্ছে এটার ব্যাপারে ওদের সঙ্গে ডিসকাস করা আছে, ওরা বলেছে ভালো করে করিস, তোদের গ্রুপের জন্য না এটা, তোরা তোদের যদি ডকুমেন্ট্রিটা ভালো হয় তাহলে এটা পুরো ইন্ডিয়ার নাম হবে, তাহলে বাইরের থেকেও বুঝবে যে ইন্ডিয়া তো তাহলে কোনো গ্রুপ আছে পার্কোর করার যেটা অন্যদের সঙ্গে ম্যাচ খেতে পারে আর কি। আমাদের টিমের নাম হলো রেঞ্জার ফ্রি রানার, আর আমরা 3 বছর ধরে পার্কোর করি, আমরা এটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে চাই, আমার সরকারের কাছে এটা আমার একটা দাবি আছে যে এই স্পোর্টসটাকে লিগাল করো আর এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো, যতটা ক্রিকেট ফুটবলকে তোমরা গুরুত্ব দাও এটাকেও দাও, তাই আমরা বলছি, বলতে চাইছি এইটুকুই, লেট দ্য পার্কোর বিগিনস। দিস মুভি ওয়াজ নট মেন্ট টু বি, বাট হোয়াট কট আওয়ার ফ্রেন্ডজি ওয়াজ সামথিং স্কেরি অ্যান্ড আননোন, সামথিং কল্ড পার্কোর। উই লার্নড পার্কোর ইজ এ স্পোর্ট অফ রানিং থ্রু অ্যান এরিয়া, overcoming obstacles from point A to point B. We met some artists, we call them family now. While people all over were walking, running, trotting, we found them moving, simply moving in motion.